হ্যালো বন্ধুরা, ডলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি তৈরি করব ফিরনি। আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা অন্যান্য চালও নিতে পারেন, চালটা কম বেশি করেও নিতে পারেন। আর আমি মাদার ডেয়ারি দুধ নিয়েছি 500 গ্রাম দুধ নিয়েছি। আপনারা দুধ কম বেশি করেও নিতে পারেন, অন্যান্য দুধও নিতে পারেন। তো আমি দুধটা প্রথমে বসিয়ে দেবো। চালটা ভালো করে ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড়ে দিয়ে দেবো। পুরো পানিটাকে ভালো করে মুছে নেব। চালটা আমি শুকনো করে নিয়েছি, এখন ঝরঝরে হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, জারে দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। আপনারা চাইলে শিলে গ্রাইন্ড করতে পারেন। দেখুন, এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। একেবারে পাউডার করলে চলবে না, এটা হাফ ভাঙা করে নিতে হবে। দেখুন, একেবারে পাউডার করলে চলবে না, হাফ ভাঙা করে নিতে হবে। এটা আমি জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। ফ্লেভারের জন্য আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি। দেখুন, দানাগুলো ফেলে দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। আমি চিনি দেবো, 200 গ্রাম চিনি দেবো। আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। চিনি দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। দেখুন, আমার ফিরনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ফিরনি। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখুন, এখন গরম আছে, আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা করে খেতে পারেন, আরও ভালো লাগবে। কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। টাটা।